হাই, আজকে আমি তোমাদের সামনে লরিয়াল প্যারিস টোটাল রিপেয়ার 5 রিপেয়ারিং শ্যাম্পু নিয়ে চলে এসেছি। এটি 4% ক্যারাটিন যুক্ত ড্যামেজ হেয়ারের জন্য এই শ্যাম্পুটি প্রযোজ্য। এটা নিট কন্টেন্ট 1 ml, রুপিস 1099। আমি এটি ফ্লিপকার্ট থেকে 75% ডিসকাউন্টে পেয়েছি। তোমরা চাইলে যে কোনো ওয়েবসাইটে এই শ্যাম্পুটি পেয়ে যেতে পারো। তো আমি নিজে এটি ইউজ করে খুব ভালো রেজাল্ট পেয়েছি। তোমরাও এটা ইউজ করতে পারো। ইউজ করে তোমাদের কেমন ফল হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বাই।